আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফার্মে ২ টা ভাই আসছে। হ্যাঁ, ২ ভাইয়া কিছুদিন আগেও আমাদের কাছ থেকে কিছু কোয়েল নিয়ে গিয়েছিল। আজকে ২য় বার। সে দেখে গিয়েছিল ইউরোপিয়ান জায়ান্ট কোয়েল। আজকে সে ১০ পিস ইউরোপিয়ান জায়ান্ট কোয়েল আর জাপানিজ কোয়েল ২৫ পিস, ২০ পিস ফিমেল, ৫ পিস মেল নিয়ে গেল। ভাইয়ারা অনেক স্যাটিসফাই, কিছুদিন আগে আমাদের কাছ থেকে নিয়েছিল। তারা বলেছে, "ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো পেয়েছি।" আজকেও এর জন্য নিয়ে গেল। সবাই ওনাদের দোয়া করবেন।